আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের তো আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে আপনাদের জন্য নতুন আরেকটা রেসিপি নিয়ে আসলাম। রেসিপিটির নাম হলো ফ্রেঞ্চ ফ্রাই। কিভাবে আমরা সহজে পারফেক্ট ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করব সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে রেসিপিতে চলে যাই। ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করার জন্য এখানে আমি 3টা আলু নিয়ে নিলাম। আলুগুলো এখন আমি খোসা ছাড়িয়ে নেব। আলুগুলো আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, এখন আমি লম্বা করে পিস করে কেটে নেব। আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি আলুগুলো আমি কিভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আলুগুলো আমার কাটা হয়ে গেছে, এখন আমি পানির মধ্যে ভালোভাবে আলুগুলো ধুয়ে নেব। এবার পানি থেকে আলুগুলো একটা স্ট্রেনারের মধ্যে ছেঁকে নেব। এবার আমি আলুগুলো প্রথমে ম্যারিনেট করে নেব। দিয়ে দেব 1 চামচ লবণ, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণটা অ্যাড করে নেবেন। আর দিয়ে দেব 1/2 চামচ গোলমরিচ গুঁড়ো, আধা চামচ হলুদের গুঁড়ো, আর একটা ডিম দিয়ে দেব। এবার সবগুলো উপকরণ আলুর সাথে হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। এবার দিয়ে দেব 1 চামচ চাউলের গুঁড়ো। চাউলের গুঁড়োটা দিলে ফ্রেঞ্চ ফ্রাইগুলো মচমচে হবে। আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ারটাও ব্যবহার করতে পারেন। এবার আমি হাত দিয়ে ভালোভাবে আবারও মেখে নেব। চলে যাব চুলার মধ্যে ফ্রেঞ্চ ফ্রাইগুলো তেলের মধ্যে ভাজার জন্য। চুলার মধ্যে আমি একটা কড়াই গরম বসিয়ে দিলাম। কড়াইটা গরম হওয়ার পর এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দেব। আর ফ্রেঞ্চ ফ্রাইগুলো আমি ডুবো তেলের মধ্যে ভেজে নেব। তেলটা আমার গরম হয়ে এসেছে, এখন আমি এখানে আলুগুলো দিয়ে দেব। চুলাটা অবশ্যই মিডিয়ামে রাখতে হবে, না হলে ভেতরটা ভালোভাবে সিদ্ধ হবে না। এবার আমি ফ্রেঞ্চ ফ্রাইগুলো নেড়ে ছেড়ে ভেজে নেব এপাশ ওপাশ ভালোভাবে। ফ্রেঞ্চ ফ্রাইগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তেল থেকে ছেঁকে নেব। আমার ফ্রেঞ্চ ফ্রাইয়ের কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, আপনারা দেখে বুঝতে পারছেন। আমি টিস্যুর মধ্যে ফ্রেঞ্চ ফ্রাইগুলো উঠিয়ে নিলাম, এতে করে আমার তেলটা টিস্যুর মধ্যে টেনে যাবে। এই যে আমি পারফেক্ট ফ্রেঞ্চ ফ্রাইটা তৈরি করে নিলাম। এভাবে যদি আপনারাও বাসায় ট্রাই করেন তাহলে আপনাদেরটাও পারফেক্ট হবে। আর হোটেল থেকে বা চাইনিজ থেকে আপনাদেরকে কিনে খেতে হবে না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।